ও মা, নানি, ও বড় নানি, ও আমার আম্মা, আমার আম্মার আম্মা, বড় আম্মা, ও আম্মা, ও আমার আম্মা, ও আমার আম্মার আম্মা, ও আমার নানি, ও আমার নানির নানি, আম্মা, আমার মা, শাশুড়ি আম্মা। তুলা ভাই চুপ করেন তো, এটা তো নতুন কিছু না। শাশুড়ি আম্মা, কে আসো বাঁচাও, চোখ খুলতে পারতেছি না। কতবার তোমারে বলছি, বলো কতবার বলছি আমার কথার উপরে কথা বলো না, তুমি তো আমার কথা শুনো না। এই যে চোখের মধ্যে এখন ঠাড়া পড়ছে, এখন যদি চোখটা গলে যেত আমার মাথা গরম হয়ে যায়, তোমারে বলছি। আমার কি কিছুই বলার থাকতে পারে না? আমার সব কথার উপরে না তোমার কথা বলাই লাগবে। কেন? তোমার কি যোগ্যতা আছে? তুমি সামান্য আদার ব্যাপারী, আর যদি পেঁয়াজের ব্যাপারী হইতে তাও একটা কথা ছিল। আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে কিছুই বলবো না। ওয়াফা এনেন, এটার মধ্যে দুটো বরফের টুকরো ভরে দিছি, দুলাভাইরে ভালো করে লাগান, ঠিক হয়ে যাবে না। তাড়াতাড়ি দে, দেখি আচ্ছা তাড়াতাড়ি লাগাই। আর বুবু এত বরফ টরফ লাগে লাভ কি বলো? তুমি তো আবার 1-2 ঘন্টা পর আবার সেম চেহারা বানাই দিবা। আম্মা, হাসতেছিস কেন তুই? সারা জীবন দেখেছি আমাদের মধ্যে বিশেষ করি স্বামীরা বউরে মায়ের চ্যাপটা করে ফেলে, আপনি দুলাভাইরে এমন মায়ের দিছেন। আম্মা, চরি আফা, তবে আপনি আমারে খুব ভালো একটা শিক্ষা দিয়ে রাখলেন, রেডি হয়ে থাকলাম, বিয়ের পরে জামাইরে দিবানে ভালো কইরা। গেলি আমার চোখের সামনে থেকে? আমি গেলাম, অনেক কাম পড়ে রয়েছে। দেখি হাত ছড়াও। আম্মা, আর করবা মুখে মুখে তর্ক? বলছি আমি যা বলবো তাই। মা গো, গত 3টা সপ্তাহ ধরে পেঁয়াজ ছাড়া তরকারি খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেছি, পরে না পেরে মার পিস পিস খালার বাসায় চলে আইছি। তোমার এক পোয়া পেঁয়াজ কেনার যোগ্যতা নেই, সেখানে বউর সাথে তর্ক করো কেন? আজকের পর থেকে মুখ বন্ধ। শিখছস? হ্যাঁ, দৌড়াই দৌড়াই বুড়া কালে যেরকম করতেছিস, হাড্ডি গুড্ডি তো ভাঙবি। আর কি হয়েছে সরাসরি বল। খবরটা শুনে তুমি তাসকি খেয়ে যাবা। শোনো, আমার পাশের ফ্ল্যাটের যে জুলেখার আম্মারে চুচকির বিয়ের ব্যাপারে বলছিলাম। জুলেখার আম্মা তার দেবরের জন্য প্রস্তাবটা দিল, চুটকির সাথে বিয়ের জন্য রাজি হয়েছে। তোর আমি কইছি নতুন ছেলে দেখতে, টাপার দেবরের সাথে বিয়ে ঠিক করতেছি, দেখতেছিস না? ছেলে ইটালি থাকে, কত ভালো চাকরি করে, বিদেশে থাকে, বিদেশে টাকা। আরে থৌ তোমার ইটালি আর লন্ডন প্যারিস। ছেলে কি করে জানো? ছেলে পেঁয়াজের আড়ত আছে, পেঁয়াজের কারখানা। কি বলিস? পেঁয়াজের বড় ব্যবসায়ী। বলছিলাম না তোমাকে, চরম একটা প্রস্তাব বুবু, এটা হাতছাড়া করা যাবে না। চুটকির সাথে বিয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করতেছি। এটা অনেক ভালো সম্বন্ধ, এখনকার সময়টা সবচেয়ে বেস্ট সম্বন্ধ। আমার যে কি খুশি লাগতেছে বুবু, চুটকির ওখানে বিয়ে হলে আমাদের পেঁয়াজ অভাব হবে না। আমি অনেক মজা করে তরকারি রান্নবো পেঁয়াজ দিয়ে, তো খাইতে তো পারবোই। সাথে পেঁয়াজের একদম গলার মালা পরে সারা পাড়া ঘুরে মানুষকে দেখাবো, পেঁয়াজ খাইতে পাস না আর আমি অর্নামেন্টস বানাই ঘুরতেছি। কোনো দেরি করা যাবে না, তাড়াতাড়ি ব্যবস্থা কর, আজকে বিকালেই যেন ছেলেরা আসে। তুমি চাইলে আজকে বিকালেই আসবে। আচ্ছা। এই
চুটকি আপু, তুমি এই জায়গায় বসে রইছো? তোমার বিয়ের কথা চলতেছে, ফাইনাল হয়ে গেছে। কি বলিস? হ্যাঁ, এক পেঁয়াজের ব্যবসায়ী, মানে তার পেঁয়াজের কারখানা কি আছে, অনেক পেঁয়াজের বড় ব্যবসায়ী, তার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে চুটকি আপু। হ্যাঁ, সত্যি? তুমি এরকম ছাবনামার্কা চেহারা করতেছো কেন? তুমি কি বিয়েতে রাজি? অবশ্যই রাজি। দুনিয়া একদিক আর পেঁয়াজের ব্যবসায়ী একদিক। পেঁয়াজের ব্যবসায়ী হলে অবশ্যই আমি বিয়ে করব। আমি তো ভাবছি তুমি রাজি না। তোমার এই খবরটা দিলে তুমি আরো পলাবা যে ইয়ামাতো বাড়ির ছেলের কি হবে। আরে থোতরি আমার তো পারে পোলা। মা হচ্ছে এক নম্বরে রাজি না, মার মনে আমি কষ্ট দিব না। আর তাছাড়া এখন পেঁয়াজের যত দাম, আমি তত দামি ওয়াইফ হব। কি বলো? ইয়াক, সারাদিন তোমার জামাইয়ের গা দিয়ে পেঁয়াজের গন্ধ আসবে। তুমি কেমনে সংসার করবা? চুপ কর, আমার কোনো সমস্যা নেই। কত ধরনের আমি রান্না করব। পেঁয়াজ ভাজি, পেঁয়াজের তরকারি, পেঁয়াজের চচ্চড়ি, পেঁয়াজের কোরমা, পেঁয়াজের নুডলস, পেঁয়াজের যত রকমারি আইটেম আছে সব রাঁধতে পারবো মন ভরে। আমার মনে হয় ভালোই ডিসিশন নিছো। তুমি যদি এখানে বিয়ে করো, আমাদের সবারই অনেক লাভ হবে। এখন যে পেঁয়াজের দাম, আমার জন্য খুব ভালো হবে। এই চুটকি আপু, প্লিজ, তুমি তো অনেক পেঁয়াজের মালিক হবা। আমারে না সপ্তাহে প্লিজ অ্যাটলিস্ট 2টা করে পেঁয়াজ দিও। আই জোসনা, তুই তো শুনছি পেঁয়াজ বেশি একটা পছন্দ করিস না, তরকারিতে দিলে বাইসে বাইসে ফেলাই দেস। তুই এত পেঁয়াজের জন্য খুশি হচ্ছিস কেন? আরে টাপা আপু, খাওয়ার যে পেঁয়াজ রান্না বান্না এগুলো তো মা ঠিকই নেবে ভাগেরটা। আমি যেটা চাইছি, সপ্তাহে 2টো পেঁয়াজ রস করে মাথায় দেবো। আমার চুল পড়ে যাচ্ছে, পেঁয়াজের রস মাথায় দিলে চুলের উপকার হয়। বাবা বাবা বাবা, আমরা খাইতে পারি না, তুমি মাথায় দেওয়ার প্ল্যান করতেছো না? আমি ওর বড় বোন, আমি ডিসাইড করব কারে কয়টা পেঁয়াজ দেব। বুঝছিস চুটকি, তাই না? এই চুটকি আপু, এই আদার ব্যাপারীর বউরে কিন্তু তোমার পেঁয়াজের ব্যাপারের মধ্যে নাক গলাতে দিও না, ধ্বংস করে দিবে। প্লিজ, তোমার দায়িত্ব, তুমি দিও আমারে 2টা করে প্লিজ। কোনো সমস্যা নেই, তোর আমি দিব যত চাস। থ্যাংক ইউ। ওয়াল্লা, আমি একটু টয়লেটে যাব, তুমি চুপ করে বসো। এই শোনো, চুটকির বিয়ের জন্য আমি কি কি শপিং করবো অনেক বড় লিস্ট করে রাখছিলাম, তোমাকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, কি কয়? এমনি হাতে টাকা পয়সা নেই, আর যদি কিছু কিনে না দেই তাহলে তো খবর আছে। এই যে চুটকির বিয়েতে আমার কি কি লাগবে, এই নাও লিস্ট। ওটা পা, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কোথায় লিস্ট? আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না। কি বলো? আমি বোধহয় অন্ধ হয়ে গেলাম। এই তো দুলাভাই চোখে দেখতে পারতেছে না। এটা বাবু, তুমি কি মার দেওয়া দিছো যে চোখটা অন্ধই করে ফেললা? কি বলিস? আমি তো এত জোরে মারতে চাই নাই। এই তুমি আমাকে দেখতে পাচ্ছ না? তোমার সামনে এত মোটা একটা বেবি দাঁড়ায় আছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। হাতের মধ্যে গায়ে শক্তি হইছে না, জামার উপর তো সেগুলো দেখাও। কি পরিমাণ ঘুষাইছে, অন্ধ হয়ে গেল। আমি কি ভুল করলাম? আমার জামাইকে আমি নিজে হাতে অন্ধ করে দিলাম। আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি কি করব? আমার ছেলের বাপ অন্ধ, মানুষ কি বলবে? আচ্ছা আচ্ছা, টেনশন করো না, ঠিক হয়ে যাবে। ওই তুমি বসো তো, বসো বসো। এই এই তুমি দেখার চেষ্টা করো। আরে উফ, তোমাদের এসব দেখে না আমার আর বিয়ের সাথে স্বাদ মিটে গেছে। হ্যালো জোসনা, কেমন আছো? তানি আপু, কেমন আছো? মেয়েটা তো খুব সুন্দর। ও জোসনা, কে? এই তুমি না বললা তুমি চোখে কিছু দেখতে পারতেছো না? সুন্দর বুঝলা কেমনে? এতক্ষণ দেখতে পারতেছিলাম না, হঠাৎ চোখে আলো বোধহয় ফিরে আসছে। আচ্ছা তাই নাকি? বইয়ের দেওয়া লিস্ট তুমি চোখে দেখো না, অন্ধ হয়ে গেছো, আর সুন্দরী মেয়ে দেখে সাথে সাথে তুমি চোখের আলো ফিরে পাইছো। আচ্ছা বুঝতে পেরেছি আমি।
না